সো বন্ধুরা ওইদিকে রয়েছে কিন্তু সুমন সাউন্ড। সুমন সাউন্ড প্রেজেন্ট খামার চোখ থেকে। তো তোমরা দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে ওইদিকে রয়েছে সুমন সাউন্ড, আর এইদিকে আজকে কিন্তু অনুষ্ঠান রয়েছে, ঠিক আছে, ওইদিকে অনুষ্ঠান হবে, আর এইদিকে রয়েছে কিন্তু মনসা মায়ের মন্দির। সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেন সকলে খুবই ভালো আছো। আরও একটি নতুন ভিডিওয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা আজ আমি চলে এসেছি কিন্তু কোলাঘাট। সো এইখানে কিন্তু মনসা পূজা উপলক্ষে চলে এসেছে সুমন সাউন্ড। সো সুমন সাউন্ড কীরকম বাজাচ্ছে না বাজাচ্ছে সব এই ভিডিওর মাধ্যমেই তোমাদের সাথে শেয়ার করব। তো গাইস ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো এবং সুমন সাউন্ড কীরকম বাজাচ্ছে না বাজাচ্ছে এবং কীরকম রেজাল্ট তোমরা দেখে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর এই সুমন সাউন্ডের কিন্তু বক্স সেটআপটি এটা কিন্তু বি ক্যাবিনেট থেকে তৈরি। সো বি ক্যাবিনেটের রেজাল্ট কীরকম এবং কীরকম এইখানে সুমন সাউন্ড বাজাচ্ছে, সো এই ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো, দেখলে তোমরা সবটাই বুঝতে পারবে। সুমন সাউন্ড প্রেজেন্ট খামার চোখ থেকে। बेटा मैं इस लाइन में सबका बाप हूँ। कई जमाने से तू मूर्छित हो जाएगा मेरे डीजे की मायावी आवाज से। बड़े से बड़े तांत्रिक फेल हो जाएंगे तुझे होश में लाने से, होश में लाने से। এসকে রিমিক্স নন্দকুমার সে নন্দকুমার। सुमन साउंड प्रेजेंट खामार चौक থেকে। बेटा हम वो शिकारी हैं जो लोमड़ियों का शिकार नहीं, शेर का शिकार करते हैं, शेर का। और जब मेरी एंट्री होती है ना तो तेरे जैसे कुत्ते तुम दबा के भागने लगते हैं और कहते हैं अरे भागो रे भागो, शिकारियों का पास आ गया। Too short.